মায়ের দুধের রেকর্ড 27 থেকে 28 লিটার এরম। বাচ্চাটা দেখলেও আপনি বুঝতে পারবেন যে এই বাচ্চাটা আবার কয় লিটার দুধ দেবে। দেখেন এর উলানের শেপটা দেখেন, মাশাআল্লাহ এই দেখেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইজাজুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমি মোহাম্মদ ইজাজুল। আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশু হাটের সাথে আমার খামারটা অবস্থিত। আপনার এখানে বকনা বা প্রেগনেন্ট এই ধরনের গরু সবসময় পাওয়া যাবে? আমি আসলে রেডি বকনা, প্রেগনেন্ট বকনা, মিডিয়াম ছোট সব ধরনের বকনা বিক্রয় করে থাকি। তবে আপনার দর্শক ভাইদেরকে আজকে যে গরুগুলো দেখাবো, মানে আমার কাছে আমি এর চেয়ে সস্তা দামের আগে কখনো গরু বিক্রি করি নাই। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। আর দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা কি থাকবে? দর্শকের সুযোগ সুবিধা থাকবে, সরাসরি এসে দেখে নিতে পারবে, অথবা ভিডিও কলের মাধ্যম দিয়ে দাম দর করে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিন। যারা আসতে পারছে না তাদের ক্ষেত্রে এই সুবিধাটা থাকবে। জি জি জি। আচ্ছা ইজাজুল ভাই, চলেন যে বাচ্চাগুলো দেখাবেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই। চলেন যাই। ইজাজুল ভাই, এক নম্বরে বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা? ভাইয়া এটা একটা হলিস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকনা। বকনাটা 1.5 মাসের মতো বীজ দেওয়া আছে, তবে প্রেগনেন্ট হিসাবে নয়, রেডি হিসাবে নিতে হবে। আর আজকে আমি যে 7টা গরু দেখাবো, অনেকেই বলে পানির দামে, পানির দামে কাকে বলে আজকে সেটাই দেখাবো। মাজাটা ভালো আছে। গরুটা খুবই উন্নত মানের একটা হাই কোয়ালিটির গরু। আপনার যেগুলো বড় বড় এগ্রো ফার্মে যেসব গাভীগুলো দেখা যায়, ঠিক আছে, আমি যে গরুগুলো নিয়ে আসছি একদম সেম কোয়ালিটির গরু এগুলো। পালানো ঠিক আছে, নিপুল চারটা দেখুন। ইজাজুল ভাই, এক নম্বরে বত্তাটার বয়সটা কেমন? 1 নম্বর এটা 2 দাঁত ভেঙে উঠতেছে ভাইয়া। আমার এখানে কোনো সলচাদরও পাবে না, কোনো রকম 2 নম্বরই হবে না, যেটা সত্য সেটাই বলবো। এই গরুটা বীজ দেওয়া আছে 1.5 মাসের মতো। 1.5 মাসের মতো বীজ দেওয়া? জি জি। দামটা কেমন রাখছেন? হ্যাঁ, দাম 1 নম্বর এবং 2 নম্বর দুইটা গরু বীজ দেওয়া, 2টা গরু জোড়াতে রাখবো। বন্ধুরা দেখলেন 1 নম্বর বকনা, চলুন 2 নম্বর বকনা দেখি, তারপরে এর সঙ্গে দামটা শুনুন। তারপরে 2 নম্বরের বকনাটার জাতমান বয়সটা? 2 নম্বর এটাও একটা হলিস্টাইন ফ্রিজিয়ান বকনা। এটারও বীজ দেওয়া 1 মাসের মতো হচ্ছে, বা 1 মাস পার হয়েছে। কার্ড আছে, দিতে পারবো। গরুটা দেখেন আসলে কোয়ালিটিটা কি, মাজাটা কি, প্লাস এর নিপিল চারটা দেখেন, মাশাআল্লাহ। দেখেন নিপিল চারটা কত বড় বড়, এবং এর উলানের থায়ে কিন্তু কোনো কোনো চর্বি নেই, মাংস নেই। মানে তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে? হ্যাঁ, এটার বয়স 17 থেকে 18 মাস। 17 থেকে 18 মাস। জি। এটা বীজ দেওয়া হচ্ছে তাহলে? এটার মাস পার হয়েছে এমন হবে। 1 মাস পার হয়েছে আর কি। জি জি। এটাও খুব সাদনা গরু আছে, মাশাআল্লাহ। গরু খুব সাদনা, যে কেউ। তাহলে ইজাজুল ভাই, 1 নম্বর আর 2 নম্বর দুটা বকনার সঙ্গে দামটা কেমন রাখছেন? এই গরুগুলো আসলে বিক্রি করছি আমি অনেক দিন থেকে, জোড়াতে অনেক হাই দামের গরু বিক্রি করছি, অত দাম চাবো না। 2টা গরু আমার একদম সীমিত কেনা, সীমিত রেট হলে বিক্রি করবো। 2টা গরু মাত্র 2,45,000 টাকা দাম চাবো। তো বন্ধুরা শুনেন, 1 নম্বর আর 2 নম্বর এই দুটা বকনা বাচ্চা একসঙ্গে 2,45,000। 45,000 টাকা শুধু আজকের রেটের জন্য, মানে আজকের প্রোগ্রামের জন্য যে গরুগুলো থাকবে অফার রেট, শুধু আজকের জন্য। দামদার করতে পারবে? জি, দরদাম করতে পারবে। আর 3 নম্বরে বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছি, এটার জাতমান বয়সটা হয়? এটাও হলিস্টাইন ফ্রিজিয়ান বকনা। বকনাটার বয়স 15 মাস, একদম রেডি, সম্পূর্ণ রেডি। গরুটা একবার হিটে আসছিল, দেওয়া হয়নি, এবার আসলে দিতে হবে। একবার হিটে আসছিল তাহলে? জি জি। গরুটার হাইট দেখেন, আসলে এইগুলো একদম গৃহস্থ বাড়ির গরু, মাজাটাও ভালো, খাওয়ায় খুবই কাবু। মানে এই গরুগুলো খায় প্রচুর, কিন্তু তারা সেভাবে খেতে দিতে পারে না, যার কারণে গরুটা ঠিক আছে। উলান পালান চারটা, মাশাআল্লাহ, নিপিল চারটা বড় বড় আছে, ঠিক আছে, কিন্তু গরুটা অনেক কাবু। গরুটা একটু স্বাস্থ্য হয়ে গেলে ইনশাল্লাহ হেবি সুন্দর দেখা যাবে। দেখছেন 3 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। এটা বয়সটা হচ্ছে তাহলে? বয়সটা 15 মাস হবে। 15 মাস হবে কি, রেডি একটা বকনা। জি। গরু খুব কোয়ালিটিফুল গরু, হাইট যেমন, এত লম্বা গরু আসলে পাওয়া যায়। অনেক লম্বা একটা বকনা, খুব বেশি, অনেক লম্বা গরু, একদম গলা মরা গরু, চামড়াটা খুবই পাতলা। তো ইজাজুল ভাই, 3 নম্বরের বকনার দামটা কেমন রাখছেন? 3 নম্বর এবং 4 নম্বর এই 2টা গরু আবার জোড়া থাকবে। বন্ধুরা দেখলেন 3 নম্বর বকনা, চলুন 4 নম্বর বকনা দেখে তারপর দামটা একসঙ্গে শুনুন। তারপরে 4 নম্বরের বকনাটার জাতমান বয়সটা হয়? 4 নম্বর এটা একটা হলিস্টাইন ফ্রিজিয়ান বকনা। এটারও বয়স 15 মাস হবে। গরু এটাও মাশাআল্লাহ, গরুটা অনেক কিউট একটা বাচ্চা। গরুটার বড় সড়ো লম্বা চওড়া কোনো কম্বল নেই, নাভি নেই, মাজাটা দেখেন কতটা ভারী আর উঁচা, অনেক পার্সেন্ট সম্বলিত বাচ্চা, খুব হাই কোয়ালিটি। মাজাটা ভালো আছে, দেখছেন। নিপিল চারটা দেখেন কত বড় বড়, ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। দেখছেন 4 নম্বর বকনা, এটাও রেডি, বয়সটা 15 মাস হবে।
চলো আমরা একটা বকনা বাচ্চা দেখছেন এটাও। দেখেন এটারও কিন্তু স্কিনটা কতটা পাতলা, গলায় কোনো কম্বল নেই, নাভি নেই, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাইয়া। আচ্ছা ইজাজুল ভাই আগের 3 নম্বর বকনা আর এটা 4 নম্বর দুইটা দেরি। জি দুইটাই। এই দুইটা একসঙ্গে দামটা কেমন রাখছেন? এই দুইটা একসঙ্গে আমি যদি দাম চাই, দুইটার দাম চাবো আমি 2,50,000 টাকা, কিন্তু অত চাবো না। দুইটা গরু আপনি দাম দেবেন 2,25,000 টাকা ভালো। বন্ধুরা শুনলেন, আগের 3 নম্বর আর এটা 4 নম্বর, এই দুটা আমি একটা জিনিস চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকে যে রেট দিচ্ছি 10টা খামারে এই রেট দিতে পারবেন আমি মনে করি। আচ্ছা তো শুনলেন, 3 নম্বর আর 4 নম্বর একসঙ্গে দামটা 2,25,000 টাকা আলোচনা করে নিতে পারবেন, তারপরে দাম দর করে নিতে পারবেন। তারপরে 5 নম্বরের বকনাটার জাতমান বয়সটা হয় ভাইয়া। 5 নম্বর এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। বকনাটার বয়স 14 মাস। খুবই উন্নত মানের একটা বাচ্চা। বাচ্চাটার মাজা গ্রোথ মোড়োর দিক দিয়ে মানে একদম দুধের বাচ্চা, তো দুধ ছাড়াইছে কেবলে। হ্যাঁ গরুটার গ্রোথ খুবই খুবই কোয়ালিটিফুল গ্রোথ। মাজাটা ভাই খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাইয়া। ওলান পালানটা ভাই? হ্যাঁ ওলান এই দেখেন মাশাআল্লাহ, 4টা নিবিল দেখেন কত সুন্দর, একদম আঙ্গুর ফলের মতো 4টা নিবিল 4 জায়গায়। খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাইয়া। তাহলে 5 নম্বরে বাচ্চাটা 14 মাস হবে বয়সটা? জি 14 মাস হবে। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, অনেক ভালো গ্রোথ দেখছেন বাচ্চাটা। ইজাজুল ভাই তাহলে 5 নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন? 5 নম্বর এই বাচ্চাটার দাম রাখবো 1,25,000 টাকা। বন্ধুরা 5 নম্বর বাচ্চাটার দাম শুনলেন 1,25,000। জি দাম দর করে না সুযোগ আছে? জি দরদাম করে নিতে হবে। তারপরে 6 নম্বরে বর্তমান বাচ্চাটার জাতমান বয়সটা হয় ভাইয়া এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তবে বাচ্চাটার বয়স মাত্র 11 মাস। বাচ্চাটা খুবই হাই কোয়ালিটির একটা গাভীর বাচ্চা, একদম মায়ের কাছ থেকে সংগ্রহ করা বাচ্চাটা। বাচ্চাটার মায়ের দুধের রেকর্ড 27 থেকে 28 লিটার এরম। বাচ্চাটা দেখলেও আপনি বুঝতে পারবেন যে এই বাচ্চাটা আবার কয় লিটার দুধ দেবে। দেখেন এর উলানের শেপটা দেখেন, এই দেখেন এর উলানের জায়গাটা দেখেন, এবং এই দেখেন দেখছেন মাশাআল্লাহ। হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে। আর বাচ্চা তাহলে 6 নম্বর বাচ্চাটা বয়সটা বললেন 11 মাস। 11 মাস হবে। 11 মাস হবে। মায়ের দুধের রেকর্ডটা হচ্ছে অনেক 27-28 লিটার দুধ হচ্ছে। 11 মাস হবে বলতে 11 মাসে বাচ্চাটার বয়স, মায়ের কাছ থেকে সংগ্রহ করা। যদি কেউ জানাশোনা গরু নিতেছে এই গরুটা নিতে পারবে। গরুটার মাজার শেপটা দেখান মাশাআল্লাহ। এই গরুর খুবই মানে এই গরু নিজেই 20+ দুধ দেবে। মাজাটা ভার আছে। হ্যাঁ এটা প্রথমে 20+ দুধ থাকবে। ইজাজুল ভাই 6 নম্বরে বকনাটা হলস্টাইন ফ্রিজিয়ান দামটা কেমন রাখছেন? এই বাচ্চাটার আমি দাম রাখবো 1,10,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। বন্ধুরা 6 নম্বর বাচ্চাটার দাম শুনেন 1,10,000। জি দাম দর করে নিতে পারবেন। তারপরে 7 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা হয় 7 নম্বর বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। বাচ্চাটার বয়স 12 মাস। মানে গরু কেনা কিন্তু দেবো আমি 20 পাওয়ার দামে। আমি কিনে আনিছি কিন্তু 20 পাওয়ার দামে দেবো এই গরুটা আজকে। মানে আজকে যারা নিরীহ লোক, যাদের টাকা কম, তাদের জন্য এই গরুটা। বয়স 12 মাস। গরুটার কোয়ালিটি দেখেন, মাজা পিঠ দ্বারা যদি কোনো রকম কম থাকে কারো লেয়া লাগবে না। গরু আমার গরু আমার কাছে থাকবে। গরুটা দেখে যদি পছন্দ হয় দরদাম করতে পারবেন না। গরুটা 85,000 টাকা দাম নেব। ঠিক আছে, নেবল 4টা দিচ্ছেন। যদি কোয়ালিটি দেখে কারোর পছন্দ হয়, এই মাজার হার। বয়সটা কেমন হবে ভাই? বয়সটা 12 মাস। 12 মাস হবে। জি গরুটা রেডি হতে আরো 2-3 মাস সময় লাগবে। 3 মাস 2-3 মাস লাগবে আর কি রেডি হতে। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। বন্ধুরা দেখলেন 7 নম্বর বকনা। আর ইজাজুল ভাই 7 নম্বর বকনা বাচ্চাটার দামটা চাইলেন 85,000। দাম দর কি ফিক্সড? এটাই ফিক্সড, সম্মানী যেটা আমার। আচ্ছা শুনে 7 নম্বর বাচ্চাটা 85,000। ইজাজুল ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলেন? দর্শকের উদ্দেশ্যে পরামর্শ দেওয়ার জন্য অনেক লোক আছে, আমি আর কোনো পরামর্শ দেব না। আমি যে গরুগুলো দেখালাম, যদি কারো জাতমানগুলো ভালো লেগে থাকে অবশ্যই, আর যদি দাম কম মনে হয় তাহলে আমার থেকে সংগ্রহ করবে। আচ্ছা তো বন্ধুরা আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেওয়ার চেষ্টা করবেন যেখান থেকে নিন না কেন। আর যারা আসতে পারবে না তারা এখান থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গরুগুলো নিতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইজাজুল ভাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।